হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি বেবিদের ওপর আরেকটা টপিক নিয়ে, যেটা হচ্ছে বেবি হিকাপ। তো আমরা দেখে থাকি যে একদম নিউবর্ন বেবিদের মেনলি হিকাপ হওয়াটা কিন্তু স্টার্ট হয়ে থাকে নিউবর্ন বেবিদের থেকে। আর সেটা কিন্তু আমরা দেখি বেবিদের যত মান্থস বাড়তে থাকে তত হিকাপের পরিমাণটা কমতে থাকে। তো এই হিকাপ আমরা যদি বেবিদের হয়ে থাকে তাহলে কি কি টিপস তোমরা ফলো করতে পারো যাতে বেবিরা এই হিকাপের থেকে মানে রিলিফ পায় সেই জন্য। তো আমার বেবি যখন ফার্স্ট 1 মান্থস কি 1.5 মান্থস তখন ফার্স্ট হিকাপ স্টার্ট করে, তো প্রথম তো আমি ভীষণ ঘাবড়ে যাই আর ডাক্তারকে কল করি। তো ডাক্তার আমাদেরকে বলে হিকাপ একদম নর্মাল, বেবিকে ওই অবস্থাতেই ছেড়ে দাও। 5 মিনিটস 4 মিনিটস আফটার 4-5 মিনিটসের পর হিকাপ আস্তে আস্তে নিজের থেকে কমে যাবে। কিন্তু তাও দেখে থেকে আমাদের পেরেন্টসের মনে একটা সবসময় মনে হয় যে আরে বেবিটা খুব কষ্ট পাচ্ছে নিশ্চয়ই। কিন্তু সেই ক্ষেত্রে বলি, বড়দের হিকাপ হলে বড়রা যেরকম আমাদের হিকাপ যখন হয় আমরা কষ্ট পাই, বেবিদের কিন্তু সেই রকম কিছু হয় না। অনেক ক্ষেত্রে দেখা যায় বাড়ি থেকে আমাদের বলে হিকাপ হওয়ার কারণ হচ্ছে বেবিরা নাকি পেট বাড়ায়, যাতে নাকি তারা আরো তারা যে বড় হচ্ছে, তাদের যে গ্রোথ হচ্ছে সেটা নাকি বোঝা যায়। তো হিকাপ যদি আমাদের বেবিদের হয়ে থাকে, আমরা সেই হিকাপের থেকে কিছু কিছু টিপস তোমাদেরকে দিচ্ছি যেগুলো আমি ফলো করেছি। তার থেকে বেবি কিন্তু অনেকটা রিলিফ পেতে পারে। 1 নাম্বার সেটা হচ্ছে ফিডিং করার পর বেবিদের কিন্তু বার্পস করানো জরুরি। তো কি করব, আমরা বেবিকে এইভাবে পিঠে নেব আর হালকা হাতে বেবিদের পিঠে ব্যাক পোর্শনে এইভাবে মালিশ করতে থাকবো, তাতে কিন্তু তাদের বার্পস হয়ে যায়। বার্পস হওয়ার পরে কিন্তু যদি হয় প্রত্যেকটা ফিডের পর, তাহলে কিন্তু হিকাপের পরিমাণটা আমাদের বেবিদের অনেক কম হয়। কিন্তু অনেক সময় দেখা যায় বেবিরা বার্পস করছে না, এটা না করাটাও স্বাভাবিক, যে সমস্ত ফিডিং এর পর তারা করবে এরকম কোনো ব্যাপার নেই। তো সেই ক্ষেত্রে তুমি কি করবে, তুমি বেবিকে ওই অবস্থাতেই 15-20 মিনিটস এরকম আপরাইট করে রেখে দেবে আর পিঠে ঘষতেও পারো। যদি না করে তাহলে ওই অবস্থাতেই তাকে ছেড়ে দেবে। অনেক ক্ষেত্রে আমাদের শোনা যায় যে হিকাপ করার কারণ হচ্ছে বেবিরা যখন মিল্ক নেয় তখন ওরা এক্সেস পরিমাণে বাইরের অনেক হাওয়া যেগুলো বলে এয়ার, সেগুলো তাদের শরীরের মধ্যে ঢুকিয়ে নেয়। তো সেই জন্য কিন্তু তাদের সেটা যদি আমাদের রিলিফ না হয়, বার্প হয়ে গেলে সেটা রিলিফ হয়ে গেল, বার্প যদি না হয় তাহলে কিন্তু তাদের হিকাপ হতে শুরু হয়ে যায়। সেকেন্ড, তোমরা যে জিনিসটা ফলো করতে পারো, বেবি যদি তোমাদের 6 মান্থসের থেকে একটু বড় হয় তাহলে তাকে কিন্তু ওয়াটার তোমরা দিতে পারো হিকাপের টাইমে। আর 6 মান্থের থেকে যদি ছোট বেবি হয় তাহলে যখন বেবি হিকাপ করা শুরু করছে তখন কিন্তু তুমি তাদেরকে একটু মিল্ক দিতে পারো, খুবই সামান্য অল্প একটু মিল্ক বা ওয়াটার খেলে কিন্তু তাদের হিকাপ করার পরে হিকাপটা চট করে কমে যাবে। থার্ড, আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে আমরা যে চুষি, এটা এক্ষেত্রে তোমরা কিন্তু যে দুধের বোতলে বেবিরা দুধ খায় সেই বোতলের যে ওপরের মুখটা সেটাও তোমরা দিতে পারো। সেটা যদি কিছুক্ষণ বেবি সাক করে তো তাতেও কিন্তু হিকাপটা ফট করে কমে যায়। এছাড়াও তোমরা যদি দেখো যে এগুলো করে কোনো রকম বেবি রিলিফ পাচ্ছে না সেই অবস্থায়, তখন তোমাদের কিন্তু একটাই কি 5-6 মিনিটস কি 4-5 মিনিটস বেবিকে এমনি রেখে দাও। তারপরে কিন্তু আস্তে আস্তে নিজের থেকে বেবির হিকাপটা কমে যাবে। তো এই টিপসগুলোই আমি তোমাদের দিতে চাই, কি এই টিপসগুলি আমি ফলো করতাম যদি বেবি হিকাপ করতো। 1 হচ্ছে বার্পস করাতাম, 2 হচ্ছে বেবিকে ওয়াটার দিতে পারো বা মিল্ক দিতে পারো, 3 হচ্ছে বেবিকে চুষি দিতে পারো, আর 4 সেটা হচ্ছে তুমি ওই অবস্থায় বেবিকে কিন্তু 4-5 মিনিটস কি 6 মিনিটস রেখে দাও। সেই ক্ষেত্রে দেখা যাবে বেবি নিজের থেকে এই হিকাপটা চলে যাচ্ছে। তো আমাদের কিন্তু ডাক্তারি ভাষায় মেডিকেল সায়েন্সে বলে হিকাপটা কিন্তু একদমই নর্মাল, এতে ঘাবড়ানোর কোনো রকম কোনো কারণ নেই। তো কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর লাইক করো আর সাবস্ক্রাইব করো। চলো আজকে এইটুকুই, আবার পরের দিন নিয়ে চলে আসবো বেবিদের অন্য টপিকের ওপর।